নমস্কার বন্ধুরা, চাকরি স্কুলে জানাই আপনাদের প্রত্যেককে স্বাগত। আশা করছি আপনারা খুব ভালো আছেন এবং খুব সুস্থ আছেন। তো বন্ধুরা, গতকাল তো টাইপিংয়ের ডেট দিয়ে দিয়েছিল। তো জানেনই 26 এবং 27শে মার্চ। তো বন্ধুরা, আর একটা জিনিস সেটা হচ্ছে যে আপনারা অনেকেই জিজ্ঞাসা করছেন কমেন্ট বক্সে যে ডিভি লিস্টটা কবে আসবে। অ্যাকচুয়ালি ডিভি লিস্ট বলতে তো ডিভি তো আপনাদের চলছে, ঠিক আছে। মানে ডিভি কার্ড কি অ্যাকসেপ্টেড হলো সেইটা আসবে মোটামুটি সপ্তাহখানেকের মধ্যে ওই ডিভি লিস্টটা চলে আসবে, ঠিক আছে। আর যাদের ভুলভ্রান্তি হয়েছে তাদেরকে তো অফিস থেকে ফোন টোন করা হয়েছে বা ইমেল করা হয়েছে, ঠিক আছে। আর যদি কোনো ধরনের কোনো সমস্যা থেকে থাকে নিশ্চয়ই মানে ডিবি যদি কারোর প্রবলেমও হয়, কারোর কাছে ফোন না ঢোকে, নিশ্চয়ই পিএসসি আর একটা সুযোগ দেবে সেগুলোকে কারেকশান করে দেওয়ার, বা টাইপিং টেস্টের যেদিনকে পরীক্ষা আছে সেদিনকে ডকুমেন্টসগুলো নিয়ে যেতে বলবে, সেদিনকে বোধহয় কারেকশান করে নেবে। ভয় পাওয়ার কিছুই নেই এখানে, ওকে। তো যেটা মেন কথা সেটা হচ্ছে যে আপনারা তো প্র্যাকটিস করছেন, সেটা জানাই কথা। সবথেকে গুরুত্বপূর্ণ কথা হচ্ছে যে যখন টাইপিংয়ের ডেট চলে এসছে, এবার তো আপনাদের টাইপিং তো বোধহয় সকাল 9টা থেকে শিফট করবে ওনারা, ঠিক আছে। বোধহয়, আমার ঠিক এক্স্যাক্ট জানা নেই, জানায়নি ওনারা। তো 9টা 10টা থেকে যখন শিফট করবে, আপনারা না ওই সকালের ওই টাইমটায় প্র্যাকটিস করবার চেষ্টা করুন। মোর অ্যান্ড মোর যতটা পারবেন আপনারা ওই সময়টা প্র্যাকটিস করবার চেষ্টা করুন। কারণ কেন বলুন তো, সায়েন্টিফিক্যালি দেখতে গেলে যে মানে যখন দেখবেন আপনারা অন্যান্য পরীক্ষা দিতে যান, সেই সময় যখন মক দেন আপনাদের মাথাটা কিন্তু সেই সময় কাজ করে। তো আপনারা যখন ওই 9টা 10টার দিকে টাইপিংটা করবেন না, আপনারা যখন ওই ফিঙ্গারটা চালাবেন কিবোর্ডের উপরে, ঠিক আছে, তখন কিন্তু আপনাদের ওই 26 আর 27 তারিখে কিন্তু ওই একই সময় আপনাদের ওই স্পিডই মেনটেন থাকবে, ঠিক আছে। এইটা একটু মেনটেন করুন, ওকে। এই তো আর 30টা দিন একটু ভালো করে মেনটেন করুন, নিশ্চয়ই ভালো হবে। আর প্রত্যেকেরই স্পিড আশা করছি 20-র উপরে উঠে গেছে, ঠিক আছে। ভয় পাওয়ার কিচ্ছু নেই। তবে হ্যাঁ, ওই যে সাউন্ডটা টাইপিং হলের, ওটা কিন্তু একটা বিগ ফ্যাক্টর হতে চলেছে। আমি ভয় পাওয়াচ্ছি না, আমি জাস্ট ফ্যাক্টটা বলছি, এটা হবেই, কিছু করার নেই। যখন একসঙ্গে 300-400 জনের মানে কিবোর্ড খটখট করবে, তখন একটা বিশ্রী শব্দ হবেই। তার জন্য তো আমি রেমেডি দিয়ে দিয়েছি। টাইপিং হলের যে সাউন্ডটা, সেটা আমি এই ভিডিও ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো। এছাড়াও যদি অন্য কোনো ধরনের সমস্যা হয়, ঠিক আছে, আপনারা আমার টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যেতে পারেন। আমি সেই লিঙ্কও এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে দিয়ে দিচ্ছি। সেখানে যাবতীয় বিভিন্ন ধরনের কোশ্চেন করছে, সেখানে আমি উত্তরটা যত দেওয়ার চেষ্টা করছি। এছাড়াও প্রত্যেকটা মেম্বার একে অপরকে বেশ সুন্দরভাবে হেল্প করছেন, ঠিক আছে। চাইলে ওখানে জয়েন হয়ে যেতে পারেন। এবং টাইপিং যে সফটওয়্যারগুলোতে প্র্যাকটিস হচ্ছে, সেগুলো আমি এই ওপেন প্ল্যাটফর্মে বলতে পারবো না, বাট ওখানে সব কিছু দেওয়া আছে, সবের লিঙ্ক টিঙ্ক সবই দেওয়া আছে, কোনো অসুবিধা নেই, ওকে। তো করুন, খুব ভালো হবে। আশা করছি খুব তাড়াতাড়ি আপনাদের বেকারত্বটা কেটে যাবে। তো এইটুকুই আজকের ভিডিও। যদি ভালো লাগে থাকে ভিডিওটা, অবশ্যই শেয়ার করতে কিন্তু ভুলবেন না, এবং লাইক এবং সাবস্ক্রাইব করে আমাকে কিন্তু মোটিভেট করে দেবেন। তো চলুন, খুব ভালো থাকবেন। জয় হিন্দ।